আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি একটি স্পেশাল ব্লগ নিয়ে এসেছি, যেখানে আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দেব কলকাতার বিখ্যাত ফ্লাওয়ার মার্কেট, যার পোশাকি নাম শখের হাট। এই মার্কেটটির লোকেশন হচ্ছে গালিফ স্ট্রিটে। শিয়ালদা বা হাওড়া থেকে যে কোনো বাগবাজারগামী বা শ্যামবাজারগামী বাসে আপনি আসতে পারেন এখানে, এবং সেখান থেকে গালিফ স্ট্রিটের পাখির বাজার। এখানে বিভিন্ন ধরনের ফুল এবং বিভিন্ন ইনডোর প্লান্টস, বিভিন্ন ভ্যারিয়েন্টের আপনি ঘর সাজানোর সমস্ত কিছু এখানে আপনি পেয়ে যাবেন, এবং মার্কেট প্রাইস থেকে এগুলোর রেটসও খুব রিজনেবল আছে। 10 টাকা থেকে 20 টাকা থেকে যে কোনো চারা গাছ সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে বিভিন্ন পাতাবাহারি গাছ, যেগুলো গার্ডেনিংয়ের ক্ষেত্রে এবং ঘরে যদি আপনাদের গার্ডেন থাকে রুফটপ গার্ডেনিং করতে আপনাদের খুব হেল্প করবে। এছাড়া রয়েছে ক্যাকটাস জাতীয় বহু ধরনের বিভিন্ন ভ্যারিয়েন্টের গাছ। বিভিন্ন সার বীজ এখানে উপলব্ধ খুব সহজে। এছাড়াও রয়েছে মাটির টব, যেগুলো খুবই সুলভ মূল্যে আপনি এখান থেকে নিয়ে যেতে পারেন। এছাড়াও প্লাস্টিকের টব এবং হ্যাঙ্গিং যেগুলো থাকে সেগুলো আপনি নিয়ে যেতে পারেন এখান থেকে। বিভিন্ন প্রজাতির গোলাপ ফুল এবং জৈব সার এখানে 50-60 টাকা থেকে শুরু হয়েছে। এছাড়া রয়েছে খাবারের দোকান, যেগুলো আশেপাশে আপনি দেখতে পাবেন। যারা গাছ ভালোবাসেন এবং গাছ লাগাতে ভালোবাসেন, তারা নিশ্চয়ই এই মার্কেটটির সাথে পরিচিত হতে আসবেন এখানে এবং ভিজিট করে যাবেন একবার। তো এই ব্লগে আমি এই ফ্লাওয়ার মার্কেটটি কভার করার চেষ্টা করেছি, এবং সাথেই রয়েছে পাখি এবং মাছের একটি বাজার, এছাড়া বিভিন্ন পশু পাখিও এখানে বিক্রি হয়। তো সেটি আমি আপনাদেরকে আরেকটি ব্লগে দেখাবো। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের পাথর এবং যেগুলো আমরা অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করি বা গাছের প্লান্টেশনের ক্ষেত্রে ব্যবহার করি, সেগুলোও রয়েছে এখানে।
আর এখানে দেখতেই পাচ্ছেন একটি কাকু ঘুগনি বিক্রি করছেন। তো যারা বাজার করতে আসবেন ফুলের বাজারে, তারা টুকিটাকি এইসব খাবারও খেয়ে যেতে পারেন। 5 টাকায় ঘুগনি বিক্রি হচ্ছিল এখানে। আর এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের যে লাকি প্লান্টগুলো ঘরে আমরা রাখি বা মানি প্লান্ট বলে এগুলোকে, সেগুলো 200, 250 এবং 300 মধ্যে ভালো ভালো বেশ পাওয়া যাচ্ছে এখানে। তো যারাই আমাদের ব্লগে নতুন আছেন, তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব